গুড ইভিনিং এভরিওয়ান। আজকে হচ্ছে 4th সেপ্টেম্বর সানডে। আমি এখন বাজে 3:45। আমি এখন থেকে আজকে ব্লগটা আমাদের স্টার্ট করছি। আমরা এখন যাচ্ছি ঘুরতে। পেখমকে অবশ্য নিয়ে যাব না, মানে পেখমকে উল্টোডাঙায় রেখে, মানে আমার বাবা মার কাছে রেখে আমরা দুজন যাব আমাদের দুজন বন্ধুর সাথে। তো এখনই রিভিল করছি না যে আমরা কোথায় যাচ্ছি, কি করব। তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে আমরা আজকে কি করব। আজকের ব্লগটাও ছোটই হবে, খুব একটা বড় হবে না, কারণ আমি এই বিকেলবেলা থেকে স্টার্ট করছি যেহেতু ব্লগটা। আজকে যেহেতু বেরোবো সেই জন্য সকাল থেকে আর ব্লগটা করার সুযোগ পাইনি, এত তাড়াহুড়োতে কাজ করছিলাম সবটাই। তো আমি শাড়ি পরেছি আজকে, তোমাদেরকে দেখাবো ভালো করে। তোমরা কমেন্ট করে জানিও যে কিরকম লাগছে। আর চুলটা আপাতত আমি যা হোক করে একটা খোপা করে নিয়েছি, কারণ শাড়ি পরে চুল খুলে বেখমকে সামলানো ইজ ইম্পসিবল। সেই জন্য চুলটা কোনো রকম একটা খোপা করে নিয়েছি। ওইখানে উল্টোডাঙায় বেখমকে নামিয়ে ওইখানে চুলটা একটু আঁচড়ে নেবো যাতে ঠিকঠাক লাগে দেখতে। বেখমকে আমরা সেরকম ভালো কিছু জামা আমি পরাইনি, কারণ ও যেহেতু বাড়িতেই থাকবে উল্টোডাঙায়, সেই জন্য ভালো কিছু জামা পরাইনি। মোটামুটি একটা বাড়ির জামাই পরিয়েছি ওকে। তাই আজকেও বেশি সাজেও নি, হেয়ার ব্যান্ডও লাগাইনি, কিছুই না। আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে, কারণ এই নানা রকম কাজে করছিলাম, তারপর রেডি হতেও লেট হয়ে গেছে। পেখম ঘুম থেকে উঠে পড়েছিল, এটা ওটা টানাটানি করছিল। তো যাই হোক, দেখা যাক আমরা ঠিক টাইমে ঠিক জায়গায় পৌঁছাতে পারি কিনা। এখন আমরা সবে বেরিয়েছি, এখন গড়িয়ার মোড়ে সবে সিগন্যালে রয়েছে গাড়ি। আমরা তিনজনে নিচে। মিস্টার পালও আজকে সেজে গুজে নিয়েছে। মিস্টার পাল আমার ভিডিওতে কোনো সময় হাই করে না, একটু হাই করো। আরে গাড়ি চালাচ্ছি তো। ও পেখম হাই করছে, শোনা পেখম। পেখম তোমার নাম কি? না, কি করে বলো? ওই শানি, ওই তানি, ওই তানি। এবার হাই করো মিস্টার পাল। হাই। আমি হাই করলে অন্য কেউ হাই হয়ে যাবে সেই ভয়তে করছি। যাই হোক, তো আমরা বেখমকে উল্টোডাঙায় নামাবো এখন, মানে এখন না, মানে যাই আগে উল্টোডাঙায়, ওখানে গিয়ে ওকে নামাবো। আকাশে মেঘ করে আছে। আমি মায়ের থেকে শুনলাম, বলো নর্থ কলকাতাতে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমি আমার মায়ের থেকে আর মাসির থেকে শুনলাম যে নর্থ কলকাতায় খুব বৃষ্টি হচ্ছে। আমাদের এইদিকে এখনো অব্দি একটু বৃষ্টি হয়নি, তবে মেঘ করেছে। কি হয়েছে বেগম? ওইটা কোনটা নেবে? ওইটা গিয়ার ধরবে, ধরো গিয়ারটা ধরেও চালাবে। এই যে বেগম গিয়ার ধরবে, ধরে বসে থাকো শান্তি। যাই হোক, আমাদের এখানে এখনো বৃষ্টি হয়নি, মেঘ করে রয়েছে, জানি না কখন হবে। আর আমরা যাচ্ছিও নর্থ কলকাতা, জানি না বৃষ্টি টিষ্টি হবে কিনা। আমি শাড়িও পরেছি। যাই হোক, অনেকদিন আমার শাড়ি পরা হয় না, প্রচুর শাড়ি আলমারিতে রয়েছে, একটাও আমার পরা হয় না। এই শাড়িটা লাস্ট পরেছিলাম আগের বছর দুর্গাপুজো, মানে ওই দুর্গাপুজোতে কিনেছিলাম, ওই তখনই একবার পরেছিলাম, ব্যাস আর তো পরা হয় না। সব শাড়ি আমার মোটামুটি ওই একবার করেই পরা, দ্বিতীয়বার যে পরবো সেই টাইমটা আর আসে না। তাই আমি ভেবেছি যে পুজো যেহেতু এসেই গেছে, 1 মাসও বাকি নেই, সেই জন্য এখন থেকে আমি যখনই বেরোবো শাড়ি পরেই বেরোবো। যদি না আমি শপিং করতে যাই, যদি কিছু কিনতে যাই বা শপিং করতে যাই, তাহলে শাড়ি পরে যাবো না, কারণ ট্রায়াল রুমে গিয়ে শাড়ি খুলে আবার ওই ড্রেস পরে দেখা ইজ ডিফিকাল্ট, সেই জন্য তখন যাবো না। বাট আদারওয়াইজ আমরা যদি কোথাও বেরোই ঘুরতে বা এদিক ওদিক, তাহলে আমি ভেবেছি এই মাসটাতে পুজো অবধি আমি শাড়িই পরবো। দেখা যাক কতদূর আমি এটা পালন করতে পারি। চলো তোমরা দেখতে থাকো আমাদের সাথে আজকের ব্লগটা, আর এনজয় করো। আর ভালো লাগলে আমাদের ব্লগ, তাহলে প্লিজ তোমার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। আর তোমাদের কেমন লাগছে আমাদের ব্লগ দেখতে, প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কি ভুল ত্রুটি আমাদের আছে, কি আমাদের শোধরানো উচিত, তো সেগুলো আমরা জানতে পারবো। সেই জন্য প্লিজ কমেন্ট করো আর আমাদের ব্লগটা এনজয় করো। এখন পাটুলির সিগনালে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখাই আজকে আমাদের পাটুলির এইখানটা যে সাইডে খুব সুন্দর পার্ক মতো করা, বসার জায়গা মতো করা, সেটা কিরকম সাজিয়েছে দেখো।
আমরা পেখমকে মা বাবার বাড়িতে রেখে দিয়ে আবার চলে এসেছি গাড়িতে। আমরা যাদের সাথে আজকে ঘুরতে যাচ্ছি মানে এই টুকটাক, তো তাদের জন্য ওয়েট করছি। তারা এখনো আসেনি, আর 2-3 মিনিটের মধ্যে চলে আসবে। এই যে মিস্টার পাল দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছে তাদের জন্য। তো পেখমকে উলডাঙ্গায় মানে বাড়িতে রেখে আমি চুল খুলে এবার সেট হয়ে নিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো চলো, ওরা এলে আবার দেখাচ্ছি তোমাদেরকে। আমরা যাদের সাথে আজকে ঘুরতে যাব বলছিলাম সেটা তারা উঠে পড়েছে গাড়িতে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে শ্রীতামা, আর এই যে ওর একটা বর আছে, সেটা হচ্ছে বর উত্তরণ। তো আমরা এখন যাচ্ছি কোথায় সেটা এখনো বলবো না, সেটা তোমরা গেলেই দেখতে পাবে। তো আমরা গাড়িতে উঠে ভীষণ বকবক করতে শুরু করে দিয়েছি, তাই ব্লগ করতে ভুলেই গেছিলাম। আর উত্তরণ গাড়িতে উঠেই হাসানো স্টার্ট করে দিয়েছে উল্টো পাল্টা কথা বলে বলে। তো আমরা এখন সেই গল্প করি, তোমরা দেখতে থাকো আমাদের সাথে ব্লগটা, যে আমরা কোথায় যাই কি করি। আমরা এখানে কৈখালি, তো এই জায়গাটা কৈখালিতে মোটামুটি 1 ঘন্টা ধরে দাঁড়িয়েই আছি। ওপাশ থেকে টিকিট করে এলাম, এবার টিকিট করে যেতেও পারছি না, যাও বা এলাম, এখন রীতিমতো দাঁড়িয়েই আছি। এখানে নিউ টাউনের ভেতরে অসম্ভব জল জমেছে, তার জন্য ওখানে ওই না কি যেন জায়গাটার নাম, ব্রিজ থেকে ঘুরতে দিল না, না হলদিরামের মোড় থেকে আমাদেরকে ঢুকতেই দিল না চিনার পার্কের দিকে। সে এই দিকে পাঠাতে আমরা এয়ারপোর্ট চলে এসেছি। ওখান দিয়ে টার্ন নিয়ে আবার ওদিকে যাবো, যে দাঁড়িয়েই আছি। রাস্তায় এত জল জমেছে আর এত জ্যাম। আমাদের আজকে বলেই দিই কোথায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল CC2 তে। সেটা হচ্ছে 5:10 টাইম, আর এখন বাজে হচ্ছে 6টা। আমরা নিজেরাই সারপ্রাইজ ফ্রাস্ট্রেটেড সবকিছু হয়ে গেছি গাড়িতে বসে বসে। মানে আমাদের কোথায় এতক্ষণে সিনেমা হলে থেকে সিনেমা এনজয় করার কথা, সেখানে আমরা গাড়িতে বসে বসে নিজেদের বক বক এনজয় করছি। আর কোনো উপায় নেই, আজকে সিনেমা দেখা আর হচ্ছে না। তো সিটি সেন্টার 2 তে গিয়ে আমরা কি করব ভগবান জানে। যাই হোক, কিছু তো করতেই হবে। করি না করি চা বা কফি তো খাচ্ছি। হ্যাঁ, চা মোটামুটি 1.5 ঘন্টা আমরা গাড়িতে চা বা কফি খেতেই হবে, কারণ সবার ঘুম পেয়ে গেছে আর সবার মন চাচা করছে গাড়িতে বসে বসে। আর শুধু লোককে দেখে যাচ্ছি যে কারা গাড়িতে বসে কতটা ফ্রাস্ট্রেটেড ফিল করছে, কারা কোথা দিয়ে আসছে। আর ওই মোড়টাতে এতই জল জমেছে যে মনে হচ্ছে আমাদের গাড়িও ডুবে যাবে চাকা জলের তলায়, এতই জল জমেছে ওখানে। যাই হোক, দেখা যাক আমরা কি করি। সিনেমা তো দেখা হবে না, এটা গ্যারেন্টি। দেখলে আমরা দেখতে পারি হাফ টাইম থেকে স্টার্ট করতে পারি আমরা সিনেমা। হাফ টাইমেও সীতামা তো বললো হাফ টাইমেও পৌঁছতে না পারি, কারণ সিনেমাটা 2 ঘন্টা 4 মিনিটের, এখন মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল। তো হাফ টাইমেও আমরা ঢুকতে পারবো না, কোনো চান্সই নেই আমাদের ঢোকার। ঠিক আছে, আমরা পজিটিভ, ওই সিনেমা কেউ দেখে না, আমরা ডাইরেক্টরকে পয়সা দিই। কি কিছু বলছিস? না, আমি কিছু বলছি। লজ্জা পেয়ে গেলি উত্তরণ। লাইক মিডিয়া, নো মিডিয়া। যাই হোক, আমরা দেখতে যাচ্ছিলাম হচ্ছে লক্ষ্মী ছেলে, যেটা অ্যাকচুয়ালি খুব ভালো হয়েছিল, প্রচুর ভালো রিভিউ পেয়েছিলাম, কিন্তু কপাল হলো না যাওয়া। কপালের নাম গোপাল। যাই হোক, আমরা সিটি সেন্টারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর যদি রাস্তাটা একবার দেখাতে পারি তো দেখাবো। এখন দেখি তো সিচুয়েশন, এখনো সিচুয়েশনটা বাইরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে। এখানে দেখতে পাচ্ছ তোমরা কিরকম জ্যামে আমরা দাঁড়িয়েছিলাম, প্রায় 1 ঘন্টার উপর হয়তো হয়ে গেছিলো ওই জ্যামে। ও একে তো উল্টোডাঙ্গার দিক থেকে আসার সে রাস্তাতেও জ্যাম, এবার যখন এয়ারপোর্টের ওখান দিয়ে আমাদের আবার চিনার পার্কের দিকে যাওয়ার দিকে ঘোরালো, সেই রাস্তাতেও জ্যাম। আর এখানে দেখতে পাচ্ছ যে কীরকম জলটা ওখানে জমেছিল, মানে ওই জ্যামটা হওয়ার অরিজিনাল রিজন হচ্ছে এইটা। কি পরিমাণ ওখানে জল জমেছিল দেখতেই পাচ্ছ, সব গাড়ির চাকা টাকা ডুবে গেছিলো। এর আগে দেখতে পাবে যে একটা লোক প্রায় কোমর অবধি জল মানে জলে ডুবেছিল। এই যে এখানে এই রিক্সাটা টেনে নিয়ে আসছে, দেখো প্রায় কোমর অবধি জল। আর এর আগেও দেখতে পাবে একটা বাসের চাকা কীরকম জলের তলায় মানে কতটা ডুবেছিল, এই যে দেখা যাচ্ছে। যাই হোক, তোমরা দেখো এখানে কীরকম জল জমেছিল।
CC2 তেই চলে এসছি, তবে সিনেমা দেখবো না, এমনি এখানে ঘুরবো বা কিছু খাবো দাবো। চলো তোমাদেরকেও দেখাবো। তোমাদেরকে দেখালামই যে এখানটা ঘুরে ঘুরে কত রকমের মিষ্টি আর কত দোকান এখানে মিষ্টি লাগিয়েছে। আমরা এখানে ফুড কোর্টে বসে আছি, মানে এসে বসলাম, জাস্ট এত গরম লাগছিল, নিচে ওই স্ট্রিট ফেস্টিভ্যাল যেটা হচ্ছিল সেখানে খেয়ে আরো ভেবে গেছি আমরা প্রচন্ড মিষ্টি খেয়েছি। সেটা দেখানো হয়নি, ওখানে এত ভিড় ছিল বলে, তাই আমরা উপরে এসে বসলাম। কিছু আমরা স্মুদি বা আইসক্রি বা এই জাতীয় কিছু ঠান্ডা খাবার জন্য। তো আমি আর সীতামার কাছে বসে আছি গালে হাত দিয়ে যে কখন তারা আসবে, আমরা কি খাবো ভগবান জানে। এতক্ষণ গাড়িতে থেকে মানে পুরা গান টানবে, আর মানে এই যে আমরা একটু লাগছে একটুখানি চা বা একটু কোল্ড ড্রিঙ্কস লাগলে একটু কাছে মানে হচ্ছে না। আর তার মধ্যে আজকে এর ভেতরে এসিটাও মনে ঠিকঠাক কাজ করছে না, আমাদের মনে হচ্ছে যে অত্যাধিক গরম লাগছে, বাইরেও প্রচন্ড গরম, একটু বৃষ্টি হওয়ার পর যেন আরো গরম বেড়ে যাচ্ছে। যাই হোক কি খাই আমরা তোমাদেরকে দেখাবো। বলো। বলবো আজকের মুভিটার এক্সপিরিয়েন্স বলবো। হ্যাঁ, আজকে মুভির এক্সপিরিয়েন্স আজকে বলো। মুভিতে শুধু কার আর কার ছিল, প্রচুর কার দেখেছি আমরা উইথ ওয়াটার লগ। লগে। এখন আমরা অন্য মুভি দেখছি, হ্যাঁ, সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান মুভি চলছে। তোর দামি ফোনে আবার আরে আর ঢেকে দিচ্ছিস কেন? তো এটা এখন এনজয় করছি আমরা। না, আজকে সিনেমাটা এনজয় কিরকম লাগলো? সিনেমা অসাধারণ অসাধারণ গো অ্যান্ড ওয়াচ। এভরিবডি শুড গো অ্যান্ড ওয়াচ। তুই কিছু বলবি? স্পিচলেস, মাথা ব্যথা হয়ে গেছে মুভি দেখতে এত দেখতে। মুভি দেখেছি আমরা, মানে 1 থেকে 1.5 ঘন্টা গাড়িতে মুভি দেখলাম। টি-শার্টটা অ্যাকচুয়ালি কি বলতো, কি জিনিসটা কি? হ্যাঁ, কি কোথা থেকে পাওয়া যায়? কাশ্মীর। হ্যাঁ, কি আমরা প্যান্টালুন্সে চলে এসেছি, শ্রীতমা এসছে এখানে শপিং করতে, আমাকেও কিছু কিনে দেবে। দেবে দেবে কিনে দিতে পারি, কিন্তু আমি কোনো শপিং এ আসি দেখতে এসছি কিরকম কি আছে। না না, শ্রীতমা আমাদের সবাইকে স্পন্সর করছে আজকে। শ্রীতমা লটারি পেয়েছে একটা। শ্রীতমা এখন একটা লটারি পেয়েছে সত্যি। আমরা CC2 থেকে এবার বেরিয়ে যাচ্ছি। প্যান্টালুন্স থেকে আমরা কেউই কিছু কিনিনি, কারণ কারোরই কিছু পছন্দ হয়নি। তো আমরা পার্কিং লটে চলে এসেছি, এই যে গাড়িতে উঠছি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা গাড়িতে অনেকক্ষণ উঠে পড়েছি, বাড়ির কাছাকাছিও চলে এসেছি। আজকের মতো ঘোরা আমাদের শেষ। শ্রীতমারাও বাড়ি চলে যাবে, আমরা উল্টরাঙ্গা যাবো, তারপর উল্টরাঙ্গা যাবো, তারপর ওখান থেকে খেয়ে দিয়ে আবার পেখমকে নিয়ে বাড়ি যাবো। তো যাই হোক, আজকের মতো ঘোরা শেষ। যা আমরা ভেবে এসেছিলাম তার 1%ও হয়নি, যেগুলো আমরা ভাবিনি সেগুলোই আমরা করেছি আজকে। টাটা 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 টাটা। টাটা টাটা। আমরা উল্টরাঙ্গাতে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, প্রায় 20-25 মিনিট হয়ে গেছে। এসে পেখমকে ওষুধ খাওয়ালাম,
তারপর ওকে রাতের খাবারও খাইয়ে দিয়েছি। এরপর আমি আর মিস্টার পাল যাবো নিচে খেতে। মা আজকে আমাদের জন্য স্পেশাল কিছু বানিয়েছে, সেটা আমরা খাবো, তোমাদেরকেও দেখাবো। এখন মোটামুটি 10টা বেজেই গেছে, আমাদের বাড়ি ফিরতেও লেট হয়ে যাবে। চলো আমরা তাড়াতাড়ি নিচে গিয়ে খেয়ে নিই। ওইটা কোনটা কোনটা? ওটা কি? ওটা কি? ওটা কি? কি ওটা? ওটা কি বল? হ্যাঁ বল, চা দিচ্ছি। বেগম তোমার নাম কি? ওইখানে আমরা নিচে চলে এসেছি খেতে। তোমাদেরকে দেখাচ্ছি আমার মা আজকে আমাদের স্পেশাল ঘি রান্না করেছে। এটা হচ্ছে গ্রিন চিকেন আর এইটা হচ্ছে ফ্রাইড রাইস। চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, আমাদেরকে অনেক দূর যেতে হবে। খেয়ে নিয়ে আবার কথা হবে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন মোটামুটি 10টা 35 বেজে গেছে। চলো গাড়িতে উঠে আবার কথা হবে। আমরা বাড়ি চলে এসেছি, জাস্ট ঢুকলাম। এখন বাজে 11টা 20, হ্যাঁ 20। যাই হোক, আমরা এখন ফ্রেশ হয়ে নেবো, ড্রেস চেঞ্জ করবো। পেখম ওপরে, পেখমের পাপা এখনো নিচে আছে, ওপরে আসেনি। ওরা ওপরে আসবে, তারপর পেখমকে লাস্ট আজকের মতো ওষুধ একটা খাওয়ানো বাকি আছে, সেটা খাওয়াবো। আর সবকিছু গুছিয়ে টুচিয়ে নিয়ে আমরা শুয়ে পড়বো। চলো আজকের মতো ব্লগটা এটুকুই রইলো। আজকের ব্লগটা তোমাদের কিরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমাদের ব্লগ দেখলে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ব্লগ দেখতে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।